রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালোই আছো, সুস্থ আছো। তো আজ আমি তোমাদের সাথে শেয়ার করব আমার গোপালের নিত্য সেবার ছোট্ট একটা ভিডিও। তো অবশ্যই তোমরা ভিডিওটা দেখো। তো ভগবান শ্রীকৃষ্ণের বাল্যরূপ গোপাল, সেটা তো আমরা সবাই জানি। তো গোপাল আমাদের জীবনে ভালোবাসা, শান্তি আর আনন্দের প্রতীক। নিষ্ঠা ভক্তির সঙ্গে তার সেবা করলে মন তো পবিত্র হয়, সঙ্গে সঙ্গে পরিবারের সুখ সমৃদ্ধিও আসে। তো তোমরা যে যে বাড়িতে গোপাল সেবা করো তারা অবশ্যই জানবে গোপালকে কী করে স্নান করাতে হয়। নিত্যদিনের যে স্নানটা আছে সেটা তো আমি খুব সাধারণভাবেই করি। গঙ্গার জল আর হচ্ছে সামান্য নর্মাল জল, গঙ্গার জল, তুলসী পাতা আর চন্দন মিশিয়ে আমি গোপালকে স্নান করাই। তো চলো, গোপালকে স্নান করানো হয়ে গেছে। গোপালের স্নান করানোর পর এই সুন্দর একটা বস্ত্র গোপালকে পরিয়ে দিলাম। এটাও আমার নিজের হাতেরই বানানো। তো আমি গোপালকে যে সমস্ত ড্রেসগুলো পরাই, তো বেশিরভাগ আমি নিজের হাতেই বানাই। তো যেহেতু গোপালটা আমার অনেকটা বড়, তো কিনে আনার যে সাইজগুলো সেগুলো অনেক সময় হতে চায় না। তো নিজের হাতে বানালে একদম সঠিক মাপটাও বোঝা যায় আর সুন্দরভাবে ফিটিংও হয়। একটু কষ্ট হয়, কিন্তু যাই বলো, গোপাল সেবা করলে এটা কিছুই না। খুব আনন্দের সহকারে এই ড্রেসগুলো আমি বানাই। তো পরানোর পর এত সুন্দর লাগে। তো চলো, এবার গোপালকে আমার ড্রেস পরানো হয়ে গেছে। এবার চন্দন দিয়ে গোপালকে একটু তিলক দিয়ে দিলাম, চন্দন তিলক দিয়ে দিলাম। এরপর ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দেব। তো গোপাল পূজার আসল উদ্দেশ্য কেবল নিয়ম পালন করাই নয়, বরং আন্তরিক ভক্তি ও ঈশ্বরের প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণ। জানো তো, গোপাল আমাদের শেখান সরলতা, দয়া, সত্য ও প্রেমের পথ। তো তোমরা যারা যারা গোপাল পুজো করো, গোপাল সেবা করো, তারা অবশ্যই জানবে গোপাল আমাদের দিশা দেখায় কি করে আমাদের পথ চলতে হয়, কোনটা করা ঠিক, কোনটা করা ভুল, সম্পূর্ণই গোপাল আমাদের শেখান। তো দেখো, এই যে ফুলগুলো দেখছো, এগুলো আমার ছাদ বাগানেরই ফুল। তো ছাদ বাগানের কী কী ফুলের গাছ আছে সেটাও তোমাদের সাথে একদিন শেয়ার করব। তো সেই ফুল দিয়ে আমি গোপালকে সুন্দর করে সাজিয়েছি। আমার ছাদ বাগানে ফুল, বেলপাতা, তুলসী, দুব্ব, কলা পাতা থেকে শুরু করে পুজোর সমস্ত সামগ্রী আমি ছাদ বাগানেই রেডি করেছি, বাগান রেডি করেছি। যেহেতু পুজো দিতে এগুলো নিত্যই লাগে, তো নিজের গাছ থেকে ফুল পেড়ে গোপালকে সেবা দেওয়ার যে একটা আনন্দ,